আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি ভেবে থাকেন যে আপনার কোয়েল পাখির ডিমগুলা থেকে বাচ্চা ফুটাবেন এবং ডিমগুলা কত দিন ধরে সংরক্ষণ করতে পারবেন, এর বেশি সংরক্ষণ করলে ডিম থেকে বাচ্চা ফুটবে না বা ডিমগুলো নষ্ট হয়ে যাবে, সেই বিষয়টা আজকের ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। যারা কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটাতে চান, সর্বোচ্চ 7 থেকে 8 দিন বা 9 দিনের মতন ডিমগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে আপনারা আর কি সংরক্ষণ করার পরবর্তীতে যখন আপনি ইনকিউবেটরে দিবেন, তখন আপনি আপনার কোয়েল পাখির ডিমগুলো থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে ডিমগুলো সংরক্ষণ করেন, তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে।